দেখি এটা দেখা যাচ্ছে ঠিক হবে না তাহলে দেখতে পাচ্ছেন একটি সিএনজি উল্টে গেছে স্রোতে এটা আবার যাচ্ছে সারিয়েছে আচ্ছা তুই আরো কেন নি তোর মিয়া আর এমনি করে আড়ে এমনি আড়ে যাত্রী বোঝাই ছিল যাত্রীও আহত হয়েছে ভাই একটু ধরে উঠাই দেন ধরে একটু উঠাই দেন ভাই কষ্ট করি না